ওয়ালাইকুম টুরু রিভিউ হায়ার চ্যানেলের পক্ষ থেকে আমি মাহমুদুল হাসান আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আর কি বিষয়ে ভিডিও নিয়ে আসছি এটা হয়তো দেখতে পাচ্ছেন। এসি সম্পর্কে আজকে আমরা বলতে চাচ্ছি। এটা হচ্ছে আরএফএল ভিশনের এসি। আমি 1 টন, 1.5 টন, 2 টন এই এসিগুলো সম্পর্কে সম্যক ধারণা দিব। গ্রীষ্মের সময় শীতলতার যদি আপনি ছোঁয়া নিতে চান তো এসির প্রয়োজন আপনার অবশ্যই হবে। সো আমরা এইটা ডিটেলস জানাবো, এর সঙ্গে জানাবো যে আপনি কিভাবে এই এসিতে কি সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন। এছাড়াও আপনি জানতে পারবেন এটার এমআরপি আজকে আমি বলে দিব। এছাড়া কোম্পানি আপনার কি সুযোগ সুবিধা দিচ্ছে আর আপনার রুম অনুসারে কোন এসিটা প্রয়োজন। আপনার যে 5 তলা 10 তলা বিল্ডিংয়ে আছেন, কোন ফ্ল্যাটে আছেন, সেই ফ্ল্যাট অনুসারে আপনার রুম ক্যাপাসিটি অনুসারে কোন এসিটা প্রয়োজন, এই ডিটেলস সম্পর্ক আজকে আপনাদের ধারণা দিব। অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আর আমি অনেক পরিশ্রম করি স্টাডির সঙ্গে, এর জন্য এই তথ্যবহুল ভিডিওটা বানানোর চেষ্টা করি। সো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো শুরু করা যাক। প্রথমেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরএফএল ভিশনের 1 টন এসি। এই এসিটার প্রথমত যদি আমি ওয়াটের কথা বলি 1400 ওয়াটের, যা খুব দ্রুত আপনার রুমটা কুলিং করবে। এইটা আপনার রুম থেকে 12,000 BTU তাপমাত্রা শোষণ করার ক্ষমতা রাখে। এইটার এমআরপি যদি বলি, এটা এখন আমাদের আছে 37,800 টাকাতে এখন আপনি পাবেন। প্রাইস আপডেট হতে পারে। নেক্সট 1.5 টনের যে এসিটা আমাদের আছে এটা হচ্ছে 2400 ওয়াটের। এটা আপনার রুম থেকে প্রতি ঘন্টায় 18,000 BTU তাপমাত্রা শোষণ করার ক্ষমতা রাখে। খুবই দ্রুত আপনার রুমটা কুল করবে। এটার যদি এমআরপিটা বলি, এটা আসবে হচ্ছে 52,200 টাকা। আমি খুবই সংক্ষেপে বলে দেব, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এরপরে যে এসিটা এটা হচ্ছে 2 টন। এটার যদি বলি এটা 2500 ওয়াটের। এই এসিটা প্রতি ঘন্টায় 24,000 BTU তাপমাত্রা শোষণ করার ক্ষমতা রাখে। এটার এমআরপি যদি বলি আমি, এটার এমআরপিও আসবে 68,900 টাকা। বিভিন্ন সময় আমাদের বিভিন্ন প্রাইস থাকে। সো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা এসি নিতে পারেন। এইবার যদি এটার গুণাবলী সম্পর্কে বলি, এইটার গুণাবলী হচ্ছে প্রথমত আপনার ইলেকট্রিসিটি সেভিং করবে। আর রিয়েলি আপনি যদি দেখেন এটা 100% কপার কন্ডেন্সার পাবেন। এটা আউটডোর হোক আর ইনডোর হোক, 100% কপার কন্ডেন্সারের সঙ্গে পারফরমেন্স ভালো হওয়ার জন্য যে গ্যাসের কম্বিনেশনটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে R410A। এটা খুব ভালো কাজ করে এসির ক্ষেত্রে। এবার যদি আমি বলি এই এসিটা থেকে আপনি কি সুযোগ সুবিধা পাচ্ছেন। প্রথমত এই এসিটা লো ভোল্টেজে অপারেশন করতে সক্ষম। নেক্সট এটা প্রতিটা এসি 45% ইলেকট্রিসিটি সেভিং করবে, অর্থাৎ 100 থেকে 45% সেভিং করবে। এটা কিন্তু ভালো একটা দিক। এছাড়াও আপনি 3টি লেয়ারে ফিল্টারিং হয়ে আপনার এয়ারটা আসবে, বাতাসটা আসবে, যা দূষণমুক্ত। আপনি একদম সতেজ হাওয়াটা পাচ্ছেন। আপনাদেরকে আমি এই ধারণাটা দিই যে আপনার রুম অনুসারে আপনি কত তলাতে আছেন, আপনার ফ্ল্যাটটা কত নম্বর ফ্ল্যাট, অর্থাৎ 10 তলা একটা বিল্ডিং হলে যদি আপনার 2য় নাম্বার ফ্ল্যাটে থাকেন, 3য় নাম্বার ফ্ল্যাটে থাকেন, সেক্ষেত্রে আপনার কীরকম এসি প্রয়োজন, আপনার কি 2 টনের দরকার নাকি 1 টনের প্রয়োজন, এটা আমি এখন বলছি। এই 1 টনের এসিটা ব্যবহার করতে পারবেন যদি আপনার রুমের স্কোয়ার ফিটটা হয় 80 থেকে 110 স্কোয়ার ফিটের মধ্যে। এরপরে 1.5 টন যেটা আছে এটা হচ্ছে আপনি ব্যবহার করতে পারবেন যদি 120 থেকে আপনার 150 স্কোয়ার ফিট হয়, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন। এরপরে যেটা আছে 2 টনের, এই 2 টনের এসিটা আপনি ব্যবহার করতে পারবেন যদি 150 থেকে 200 পর্যন্ত আপনার স্কোয়ার ফিট হয়, বর্গফুট হয়, সেক্ষেত্রে আপনি এই এসিটা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, যদি আপনার রুমটা হয় 2য় ফ্লোর অথবা 3য় ফ্লোর, সেক্ষেত্রে আপনি এসিটার ব্যবহারের ক্ষেত্রে আমি যে পরিমাপটা বলেছি, মেজারমেন্টটা বলেছি, এর থেকে 10 স্কোয়ার ফিট বৃদ্ধি করে কম বেশি করে আপনি পরিচালনা করতে পারবেন, তবুও কুলটা পাবেন। আপনার এসি কুলিংয়ের ক্ষেত্রে অনেকটা ম্যাটার করে যে আপনি ঘরে কি এলিমেন্ট ব্যবহার করছেন, ইলেকট্রিক কোন গ্যাজেটটা ব্যবহার করছেন। যদি আপনার এমন কোনো ডিভাইস থাকে যার থেকে অনবরত হিট ক্রিয়েট হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এসিটা কুলিং করতে অনেকটা সময় নেবে। সো আপনার রুম অনুসারে এবং কি এলিমেন্ট
কয়টা জানলা দরজা আছে সে অনুপাতে আপনি একজন ইলেকট্রিশিয়ান যে ভালো বোঝেন, একজন ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, তাদেরকে দেখাবেন, দেখিয়ে সে যে পরামর্শ দেয় সেটা আপনি মানলে সব থেকে উপকৃত হবেন। এবার যদি বলি কোম্পানি আপনাকে কী সুযোগ সুবিধা দিচ্ছে, আপনি এই এসিটা নিলে প্রথমত ওয়ারেন্টি পাবেন হচ্ছে 2 বছরের, এছাড়া কম্প্রেসার ওয়ারেন্টি পাবেন হচ্ছে 5 বছরের। কম্প্রেসার ওয়ারেন্টি হয় না, যাই হোক ওটা চেঞ্জ করে আপনাকে দিবে, রিফ্লেক্স করে দিবে। এছাড়া 1 বছরের ক্লিনিং যে সার্ভিসটা আছে এটা একদমই ফ্রি পাবেন। এছাড়াও আমাদের মাঝে মধ্যেই প্রতি বছরেই প্রায় ফ্রি ক্লিনিং সার্ভিসটা এটা দিয়ে থাকে কোম্পানি থেকে, এটার আওতাভুক্ত হবেন। সো খুব ভালো একটা বিষয়। এছাড়াও কোম্পানি আপনাকে আরও ভালো একটা সুযোগ দিচ্ছে যে এই যে ৬৮,৯০০ টাকার 2 টনের একটা এসি, এটা নিতে আপনার একবারে টাকাটা পে করে একটু কষ্টের মধ্যে পড়তে হচ্ছে, এই ভোগান্তি থেকে আপনি মুক্তি পাচ্ছেন। ইনস্টলমেন্টের ব্যবস্থা করেছে, অর্থাৎ এখন আমাদের 6 মাসে 0% ইন্টারেস্টে 40% ডাউন পেমেন্ট দিয়ে আপনি এসিটা নিতে পারবেন। অর্থাৎ 40% ডাউন পেমেন্ট দিয়ে বাকি যে টাকাটা থাকে সেটা আপনি 6 মাসে কিস্তি বাই কিস্তি আপনি পরিশোধ করে এসিটা নিতে পারবেন। এছাড়া যাদের ক্রেডিট কার্ড আছে, আমরা 20টা ব্যাংকে ইএমআই দিয়ে থাকি, এটা আমরা 12 মাস পর্যন্ত 0% ইন্টারেস্টে করে দিই। আর ইনস্টলমেন্টের মাধ্যমে এখন বর্তমান অফারটা চালু আছে যে আমরা 6 মাস পর্যন্ত 0% ইন্টারেস্টে, অর্থাৎ এমআরপি যা আছে এই টাকা থেকে 1 টাকাও বাড়বে না, বৃদ্ধি পাবে না। সো আপনারা যারা চাচ্ছেন যে এসি নিতে, এই গরমে এসি নিতে, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে মিরপুর 2 পরিশিক্ষা ভবনের অপোজিটিভ ভিশন এম্পোরিয়াম, আরএফএল ভিশন এম্পোরিয়াম। আমাদের থেকে আপনারা নিতে পারেন। যদি আপনারা 2টার অধিক এসি নেন সেক্ষেত্রে আমরা একটু ডিসকাউন্টের ব্যবস্থা করে দিতে পারবো। আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমরা হোম ডেলিভারিটা বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি দিয়ে থাকি। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।